অনেকেই বিশ্বাস করে না যে বার্জিকের পাখি কথা বলতে পারে। আসলে কি বার্জিকের পাখি কথা বলতে পারে? আমি বলবো হ্যাঁ ভাই, আসলেই বার্জিকের পাখি কথা বলতে পারে। তবে আপনার অনেক সাধনার চেষ্টা করতে হবে। মনে করেন যে আপনার পাখিটারে অনেক সময় দিতে হবে, সব সময় ওর পাশে পাশে থাকতে হবে। আপনি ওর সাথে কথা বলবেন এমন ভঙ্গিতে যাতে ও বুঝতে পারে, এরকমভাবে দেখাবেন। তারপর দেখবেন আপনার পাখি অবশ্যই কথা বলতে পারে। তো অবশ্যই বার্জিকের পাখি কথা বলতে পারে। যদি আপনি বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবে সার্চ দেন, অবশ্যই দেখতে পাবেন।